প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমির উদ্দিন অ্যান্ড সন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান কাশ্মীরি সিল্ক শাড়ি। এর 4টা কালার কম্বিনেশন, খুবই সুন্দর এবং গর্জিয়াস শাড়ি, সবগুলোই লাইট কালার, হোয়াইট কালারের উপরে। আমরা এখন সবগুলো শাড়ি দেখব। আপনারা দেখছেন ভিউয়ার্স, শাড়িগুলো খুবই গর্জিয়াস একটা শাড়ি, গর্জিয়াস আঁচল, এটা আঁচলের পোর্শন মিনা করা প্লাস মাল্টি কালারের কাজ করা, গর্জিয়াস একটা আঁচল। বডিটাও গর্জিয়াস মিনা করা মাল্টি কালারের, পাটটা হচ্ছে মিনা করা মাল্টি কালারের এবং অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন। সব এজের মেয়েরা এটা পরতে পারবে এবং যে কোনো পার্টি ফাংশনে আপনারা ইউজ করতে পারবেন। খুব গর্জিয়াস একটা শাড়ি, ইন্ডিয়ান কাশ্মীরি সিল্ক। পুরো শাড়িটা সিল্ক ম্যাটেরিয়াল তৈরি এবং ফুল বডি মিনা করা কাজ। আপনারা দেখতে পাচ্ছেন ফুল বডি মিনা করা কাজ। ব্লাউজ পোর্শনটা দেখি, এবং ব্লাউজ পোর্শনটা এক কালার, তবে এর একটা বর্ডার আছে, এটা আপনারা হাতে এবং পিঠে পড়বে, সেটাও মিনা করা, ফুল মিনা করা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন অন্য কালারটা দেখব। এটা আর একটা ডিজাইন, আরেকটা কালার কম্বিনেশন। এটা বডি পোর্শন, ফুল বডি মাল্টি কালারের মিনা করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে এটা পাড়ের অংশ তো মিনা করা, ডাবল পাড় আছে, একটা গোল্ডেন জারির পিটানো কাজ আছে, প্লাস একটা আর একটা মিনা করা পাড় আছে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং এটা আঁচলের পোর্শন মাল্টি কালারের মিনা করা, অসম্ভব গর্জিয়াস একটা শাড়ি এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। হ্যাঁ, আমরা আর একটা কালার দেখি। এটা একটা কালার কম্বিনেশন, এটা পাড়ের আঁচলের পোর্শন মিনা করা গর্জিয়াস একটা আঁচল, এটা পাড়ের পোর্শন মাল্টি কালারের মিনা, এটা বডি পোর্শন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শাড়িগুলো আপনারা আমাদের শোরুম থেকেও নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, কুরিয়ারের মাধ্যমে। আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে, আমরা আছি রাজশাহীর প্রাণকেন্দ্র সাহেব বাজার কাপড় পট্টিতে। আপনারা যারা আমাদেরকে অনলাইনে ফলো করতে যাচ্ছেন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমরা যখনই কোনো নতুন ডিজাইন নিয়ে আসবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা এই শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আপনারা অনলাইনের জন্য ডান দিকে, স্ক্রিনের ডান দিকে দেখানো নাম্বারে অনলাইনে যোগাযোগ করতে পারেন। অসম্ভব গর্জিয়াস একটা কালারের শাড়ি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।